আজকের গল্প ঝিঝি পোকা আর কুয়োর ব্যাঙের গল্প। অনেক বছর আগের কথা। পশ্চিমবঙ্গের নদিয়ায় একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামটির নাম কোটা গ্রাম। সেই কোটা গ্রামে প্রায় 100 বছরের পুরনো একটি কুয়ো ছিল। কুয়োটার চারপাশে লতাপাতায় ভর্তি ছিল। তার পাশে ছিল একটি শিউলি গাছ আর বাঁশঝাড়। এই গ্রামের মহিলারা সকালবেলা ওই কুয়ো থেকে জল তুলত, দুপুরে ছেলেরা স্নান করত, আবার গরমকালে যখন খুব গরম পড়ত তখন সবাই ওই কুয়োর ঠান্ডা জল খেতে আসতো। সেই কুয়োর ভেতরেই থাকতো একটা সবুজ রঙের মোটা ব্যাঙ। কুয়োটা ছোট হলেও তার কাছে সেটাই ছিল পুরো পৃথিবী। সে অহংকার করে গ্রামের অন্য প্রাণীদের বলতো, এই কুয়ার মতো সুন্দর জায়গা দুনিয়ার আর কোথাও নেই। এখানে জল আছে, ঠান্ডা আছে, দেয়াল আছে, আমি সবচেয়ে সুখী প্রাণী। এক বর্ষার রাতে গ্রামের মাঠে একটা ঝিঝি পোকা গান গাইতে গাইতে উড়ে এসে কুয়োর ধারে বসলো। চারিদিকে তখন কাদা, মাঠে ব্যাঙের ডাক, আকাশে চাঁদের আলো। ব্যাঙ ঝিঝি পোকার গান শুনে অবাক হয়ে বলল, তুমি কি গাইছো? এখানে আমার কুয়ো আছে, এত সুন্দর জায়গা তুমি আর কোথাও পাবে না। তুমি বাইরে কষ্ট করছো কেন? ঝিঝি পোকা হেসে উত্তর দিল, বন্ধু, দুনিয়া শুধু তোমার কুয়ো নয়। এই কোটা গ্রামে এই কুয়োটি ছাড়াও অনেক ধান ক্ষেত আছে, পদ্মপুকুর আছে, আকাশে তারা আছে ও মাঠ আছে। রাত্রিবেলা যখন সেই মাঠের ওপরে চাঁদের আলো পড়ে তখন সেই মাঠটি পুরো রূপালি হয়ে যায়। তুমি তো কখনো কুয়োর বাইরে বের হওনি, তাই এসব দেখতে পাও না। ব্যাঙ ঝিঝি পোকার কথা হেসে উড়িয়ে দিল এবং ব্যাঙ বলল, এসব বাজে কথা, আমার কুয়োই সেরা। কিন্তু কিছুদিন পরে প্রচণ্ড খরা পড়ল। আষাঢ় শ্রাবণে এক ফোঁটা বৃষ্টি হলো না। কুয়োর জল ধীরে ধীরে শুকিয়ে গেল। ব্যাঙ হাঁসফাঁস করতে লাগলো। বাইরে চারিদিকে ধুলো উড়ছে, ফসল শুকিয়ে যাচ্ছে। এক রাতে সেই ঝিঝি পোকা আবার কুয়োর ধারে এসে গান গাইতে লাগলো। এবার সে ব্যাঙকে বলল, দেখলে বন্ধু, কেবল নিজের ছোট জগৎকে বড় ভাবলে বিপদে টিকে থাকা যায় না। জীবনে টিকে থাকতে গেলে বড় দুনিয়াকে জানতে হয়, নতুন জিনিস দেখতে হয়। সেই কথা শুনে ব্যাঙ চুপ করে গেল। তখন ব্যাঙ বুঝতে পারল যে জগতে সে সব বলে মনে করেছিল সেটা আসলে ছোট্ট এক খণ্ড ইট আর জল ছাড়া কিছুই নয়। তাহলে এই গল্পের নীতিকথা হলো যে অল্প জ্ঞান নিয়ে অহংকার করলে শেষ পর্যন্ত ক্ষতি হয়। পৃথিবী বড়, তাই শিখতে হবে, দেখতে হবে, তবেই বেঁচে থাকার পথ খুঁজে পাওয়া যায়। আমার গল্পটি ভালো লাগলে আমার